তৃতীয় দফায় দিল্লির মসনদে বেশ চাপে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আন্তর্জাতিক চাপের পাশাপাশি নিজ দেশের ভেতরে জাতীয় ভোটার তালিকায় জালিয়াতির অভিযোগ, বাংলা ভাষাভাষীদের বহিরাগত বলে নাগরিকত্ব থেকে বাদ দেয়ায় রোষানলে পড়েছেন কট্টরপন্থী এই বিজেপি নেতা। এছাড়াও বৈশ্বিক রাজনৈতিক মেরুকরণ সহ দেশটির ওপর মার্কিন শুল্কের প্রভাবে জনপ্রিয়তা হারাচ্ছে বিজেপি। বিস্তারিত নাইম আহমেদের ডেস্ক রিপোর্টে। দক্ষিণ এশিয়ার অন্যতম বড় হিন্দুত্ববাদী কট্টরপন্থী দল মোদির নেতৃত্বে তৃতীয়বারের মতো ক্ষমতায় বসেছে। তবে দিন দিন জনপ্রিয়তা হারাতে শুরু করেছে বিজেপি। বিভিন্ন রাজ্যে দাঁড়াচ্ছে নতুন নতুন বিরোধী নেতা। এবার সিনেমার মারদাঙ্গা নায়ক থালাপতি বিজয় মোদির বিপক্ষে হুঙ্কার দিয়ে গড়ে তুলেছেন নতুন রাজনৈতিক দল। মোদি সরকারের অন্যতম বিতর্কিত নীতি হল নাগরিকত্ব সংশোধন আইন সিএএ। এই আইনের কারণে বাংলাদেশ, পাকিস্তান এবং আফগানিস্তান থেকে আসা অমুসলিম শরণার্থীদের নাগরিকত্ব দেয়া হলেও বাংলা ভাষাভাষী মুসলিমরা এর বাইরে রয়ে গেছেন। এছাড়াও আসাম ও পশ্চিমবঙ্গের বাংলা ভাষাভাষীদের বাংলাদেশি আখ্যা দিয়ে নাগরিকত্ব বাতিলের চেষ্টা চালানোর অভিযোগ রয়েছে বিজেপি সরকারের বিরুদ্ধে। এ নিয়ে সমালোচনার পাশাপাশি পশ্চিমবঙ্গে তীব্র আন্দোলন ও জনগণের রোষানলে পড়েছেন মোদি। মমতা ব্যানার্জি কড়া সমালোচনা করে বলেছেন, বাংলা ভাষাভাষী মানেই বাংলাদেশি নয়। এদিকে আসামে ভোটার নিবন্ধন প্রক্রিয়া সম্পন্ন হওয়ার পর প্রায় ১৯ লাখ মানুষের নাম তালিকা থেকে বাদ পড়েছে। এদের মধ্যে একটি বড় অংশ বাংলাভাষী মানুষ। পর্যাপ্ত কাগজপত্র থাকা সত্ত্বেও তাদের নাম বাদ দেওয়ার অভিযোগ উঠেছে। রাহুল গান্ধীর ইন্ডিয়া জোট ভোটার জালিয়াতি ও নিবন্ধন তালিকায় হেরফেরের অভিযোগে শুরু করেছে ভোটার অধিকার আন্দোলন। মোদির বিপক্ষে বিরোধীদের জাতীয় স্লোগানে রূপ নিয়েছে ভোট চোর, গদি চোর, মুদি চোর। দেশের বাইরেও কূটনৈতিক চাপে আছেন মোদি। নিজেকে ট্রাম্পের বন্ধু বলে মার্কিন নির্বাচনের আগে ঢাকঢোল পিটালেও নির্বাচনের পরই ঘুরে গেছে রাজনৈতিক পাশা। ভারতের রাশিয়ার সাথে সম্পর্ক ও মার্কিন বাণিজ্যের জন্য ভারত ক্ষতিকর বলে নয়াদিল্লির উপর বাড়তি 50% শুল্ক বসান ট্রাম্প। বিকল্প পথ হিসেবে চীনের দিকে ঝুঁকলেও তা বাণিজ্যে কতটা ফলপ্রসূ হবে তা অনিশ্চিত। দেশ ও বিদেশের চতুর্মুখী চাপে অনেকটাই দিশেহারা বিজেপি সরকার। নাইম আহমেদ, ডেস্ক রিপোর্ট, 21 টেলিভিশন।